নমস্কার বন্ধুরা, আপনার নিজের ইউটিউব চ্যানেল অল অ্যাবাউট বার্ডস উইথ নিবেদিতাতে আপনাদের স্বাগত জানাই। আজ আবার একটা নতুন ভিডিও আপলোড করতে চলেছি। ভিডিওটা আপনাদের অবশ্যই কাজে লাগবে। আজকের ভিডিওর বিষয়বস্তু হলো কিভাবে ব্রিডিং কোর্স করাবেন। অ্যাকচুয়ালি সেপ্টেম্বরে লাভবার্ড, কনর এবং জাভাদের ব্রিডিংয়ের জন্য বক্স বা হাঁড়ি দেওয়া হয়। এখন অগস্টের মাস চলছে, তো আমি আজকে থেকে ব্রিডিং কোর্স স্টার্ট করছি। তো ভাবলাম কিভাবে কি করছি, পুরো কোন মেডিসিন ইউজ করছি না করছি পুরোটাই আপনাদের সাথে শেয়ার করি। তো আসুন দেখে নেওয়া যাক, আশা করি আপনাদের কাজে লাগবে। বন্ধুরা, সব পাখির ক্ষেত্রেই কিন্তু একই ওষুধ আমি ইউজ করব। যেহেতু পাখি ছোট বড়, তাই ওদের বডি ওয়েট কম বেশি থাকে, তাই পরিমাণটা একটু কম বেশি হবে। সেটা আমি আপনাদের ভিডিওর মধ্যেই বলে দেব। জানতে পুরো ভিডিওটার সাথে থাকুন। আর এই ভিডিওটা দেখে যদি একইভাবে আপনি ব্রিডিং কোর্স করেন, আপনিও খুব ভালো রেজাল্ট পাবেন। কোন ওষুধটা ইউজ করছি এবং কতদিন করে ইউজ করছি একটু ভালো করে দেখে নিন, বুঝে নিন, এবং ভিডিওটি উপকারে লাগলে একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করুন, যাতে আমি আবার নতুন ভিডিও আপলোড করার উৎসাহ পাই। তো আসুন ওষুধগুলো দেখাই। অগস্টের প্রথম সপ্তাহ চলছে, আগস্ট মাসের। তো আজকে থেকে আমি পাখিকে লিভারের ওষুধ দেওয়া শুরু করছি। অনেকেই লিভ 52 ইউজ করেন। লিভ 52ও খুব ভালো ওষুধ, কিন্তু নিজের অভিজ্ঞতা থেকে বলছি লিভ 52 কিন্তু তেতো, পাখিরা খেতে খুব একটা টেস্টটা পছন্দ করে না। দু একবার খাওয়ার পর দেখবেন মুখটা নাড়ায়, মানে ওদের তেতো লাগে। তো আমি যে ওষুধটা ইউজ করি তা হলো এইটা, দেখে নিন, সর্বি লাইন। এই ওষুধটা টেস্টটা খুব সুন্দর, টক মিষ্টি। তো পাখিরা খুব ভালো খায়, জলটা অনেকটাই খেয়ে নেয়, ওদের পছন্দ হয়। এই ওষুধটা আমি প্রথম 5 দিন দেব। কতটা দেব? 1 লিটারে 5 ml। এবং যাদের কম পাখি আছে, 1 পেয়ার 2 পেয়ার, 100 ml জলে 8 to 10 ড্রপ দেবেন 5 ডেজ পর্যন্ত। রাতে জল বার করে নেবেন, সকালে দেবেন, দেখবেন পাখি খুব সুন্দর জলটা খেয়ে নিচ্ছে। এরপর আমি দেব ডিওয়ার্মিংয়ের ওষুধ। ডিওয়ার্মিংয়ের জন্য আমি যেটা ইউজ করি সেটা হলো এইটা। ওষুধটার নাম হচ্ছে নো ওয়ার্ম। হয়তো ভিডিওতে দেখা যাচ্ছে না লেখাটা, আমি বলে দিচ্ছি স্পেলিং করে, NOWORM, নো ওয়ার্ম। এটা একটা পেডিয়াট্রিক মেডিসিন, সিঙ্গেল ডোজ পাওয়া যায়, খুবই কম দাম, 16 থেকে 20 টাকার মধ্যে দামটা নেবে। তো এই ওষুধটা দেবেন, খুবই কম পরিমাণে দেবেন, খুবই কম পরিমাণে, মানে 100 ml জলে আমরা 5 ড্রপ মতন এটা দিয়ে থাকি কনরদের, আর জাভাদের 2 ড্রপ। এবার এমনও হয় যে জাভাদের আপনি যদি ডিওয়ার্মিংয়ের জন্য মেডিসিন না ইউজ করতে পারেন, মানে না ইউজ করতে চান, যেহেতু খুবই ছোট পাখি, তাহলে 3 থেকে 4 দিন নিম পাতা এবং কালমেঘ গাছের পাতা একদিন করে ছেড়ে ছেড়ে 3 দিন দিয়ে দেবেন। তাতেও কিন্তু আপনার খুব ভালো কাজ হবে। এটা একটা ন্যাচারাল ডিওয়ার্মিং। আর লাভবার্ডকেও আপনি ওই একই ডিওয়ার্মিংয়ের ওষুধ যেটা বললাম, নো ওয়ার্ম, ওটাই দেবেন। এরপরের 2 দিন আপনারা সাদা জল দেবেন, মানে প্লেন জল, কোনো ওষুধ দেবেন না। 2 দিন পর 3 দিন দেবেন মাল্টিভিটামিন। এইটা ভাইমেরাল আমি ইউজ করি, আপনারা অন্য মাল্টিভিটামিনও ইউজ করতে পারেন, যেমন A to Z, তারপরে রিকোভিড, এগুলোও খুব ভালো মাল্টিভিটামিন, ইউজ করতে পারেন। আমি ভাইমেরাল ইউজ করি, তবে সব সময় নয়, মানে চেঞ্জ করে করে ইউজ করি। তো এবারে আমি ভাইমেরাল ইউজ করব, তাই আপনাদের ওটাই দেখালাম। তো এটা আপনারা 3 দিন ইউজ করবেন, ওই একই পরিমাণ যেটা বললাম লিভারের ওষুধের ক্ষেত্রে, সেই একইভাবে। 3 দিন পর 1 দিন প্লেন জল দেব, এবং এরপর থেকে আবার 4 দিন দেব ক্যালসিয়ামের ওষুধ, ক্যাডিসল ডিসি। এটা আমি ইউজ করি। আপনারা অন্য যে কোনো লিকুইড ভালো ক্যালসিয়াম, অস্টো ক্যালসিয়াম,
বা অস্টোভেট বা হিউম্যানের কোনো লিকুইড ক্যালসিয়াম অনেক কিছুই অ্যাভেলেবেল আছে মার্কেটে, ইউজ করতে পারেন। তবে এই যে ক্যালসিয়ামটা দেখালাম আমি, এটা খুব ভালো এবং দামটা খুব কম। এটা আমি ইউজ করি, খুব ভালো ব্রিডিং রেজাল্ট পাই। এটাও আপনারা ইউজ করতে পারেন। তো এটা 4 দিন দেওয়ার পর আপনারা বক্স বা হাঁড়ি পাখিকে দিয়ে দেবেন। দেওয়ার পর দেখবেন, আশা করি 1 সপ্তাহ থেকে 15 দিনের মধ্যেই আপনার পাখি এগ লে করবে। এগ লে করার পর তাকে কি মেডিসিন দিতে হবে বা কিভাবে তাদের কেয়ার করবেন সেটা আমি পরের ভিডিওতে জানাবো, কারণ ভিডিও বেশি বড় হয়ে গেলে আপলোড করতে অসুবিধা হয় এবং আপনাদেরও দেখতে অনেকটা সময় লেগে যাবে। পরের ভিডিওতে জানাবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য, এবং পাশে থাকবেন। নমস্কার। নিজের এবং নিজের বার্ডের খেয়াল রাখবেন।